হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা রাখবো তোমরা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকের দিনটা এইভাবেই শুরু করছি। কাল ছিল আমার বার্থডে, তো আজকে সকালবেলায় ফুলগুলো থেকেই শুরু করলাম। আর ফুল তো আমার খুব পছন্দের, আর এই ফুলগুলো দিয়েই ভিডিওটা স্টার্টিং করলাম। আর সকালবেলায় ফুলগুলো দেখে তো দিনটা আরও অনেক সুন্দর হয়ে গেল। তো সকালবেলা একদম শীতের সকালে চা না খেলে তো হবে না, তো চা বিস্কিট খেয়েই আমি কিন্তু আগে ঝটপট করে কালকে যে গিফট পেয়েছিলাম সেগুলোই আর কি অল্টার করাতে যাচ্ছি। তো এই যে দুটো কুর্তি, এই কালারটা আমি জানি না, আর এই অ্যাশ কালার আর এই ওয়াইন কালারটা হচ্ছে আমার দাদা দিয়েছে, মানে মায়ের বাড়ি থেকে। তো এই তিনটে জামাই আপাতত আমার হয়েছে, তো সেটা অল্টার করাতে দিয়ে এসে ঝটপট করে রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে গো বাড়িতে আসতে। যেহেতু মামার কাছে দিয়ে এসেছি, একটু গল্প গুজব করতে করতে তারপরে দিকে রান্নাবান্না করে নিলাম 2 রকমের মাছ আর পিঠ ভাজা। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। আর সন্ধ্যাবেলা দেখো আবার একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। কালকে আগের দিন হচ্ছে পড়ার ছুটি ছিল, তো আজকে ওরা পড়তে এসেছে। আর এই দেখো আমার নাম লিখে আবার সুন্দর করে প্যাকিং করে আমার জন্য গিফট এনেছে। তো সেটাই খুব আনন্দ সহকারে আমি আর কি মানে ওপেন করছিলাম। তো একটা ফুল ছিল, তার সাথে তোমার ক্যাডবেরি ছিল। আর ওরা না বারবার বলছিল যে দিদি অন্য ফুল পাইনি, আজ তো বাজার বন্ধ থাকে এই সেই। আমি বলছিলাম দূর পাগলি, তোরা একটা গাছের ফুল তুলে আনলে তাতেই আমি অনেক খুশি হয়ে যেতাম, কারণ আমার তো ফুল খুবই ভালো লাগে। আর ওদেরকে আমি এটাই বলছিলাম যে গিফটটা বড় কথা না, তোরা যেটা মনে করে আমাকে উইশ করেছিস আর আমার জন্য এনেছিস, এটাতেই আমি অনেক অনেক খুশি। একটা ফুল আনলেও আমি অনেক অনেক খুশি হতাম। এই যে ভালোবাসাটা না, এটাই অনেক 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 বেশি আমার কাছে, যে স্টুডেন্টরা আমার কথা মনে করে আমার জন্য একটা গিফট এনেছে। আর সত্যি কথা, গিফটটা খুব সুন্দর। একটা গোপাল দেখো কাঠের বানানো, আর তার সাথে হচ্ছে তোমাদের পাশে রয়েছে ওই কলম রাখার জন্য আর কি, কলমদানি যেগুলো বলে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা এখন চলে এসেছি গিফট দেখাতে। ক্যামেরার সামনে আর কি ব্লগ করছি, মানে বলছি কিছু। সেটা হচ্ছে যে 26শে জানুয়ারি আমার বার্থডে ছিল। তো যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যদিও বা বার্থডেটা সেরকমভাবে সেলিব্রেশন করা হয়নি, তবুও আমি কিন্তু অনেক গিফট পেয়েছি। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আর কি বসেছি। তো যে কটা ড্রেস আমি পেয়েছি সে কটা তো দেখালাম, আর যখন পরবো তখন অবশ্যই বলবো, কারণ ওগুলো এখন ফিটিংস করতে দেওয়া আছে, অল্টার করতে নিয়েছি। তো সেই কারণে ড্রেসগুলো দেখাতে পারলাম না, বাট আর কয়েকটা আমার কাছে রয়েছে যে গিফটগুলো, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে থেকে কাল মানে 2 দিন আগে হচ্ছে আমার একটা স্টুডেন্ট আমাকে সুন্দর স্টোল চাদরটা দিয়েছে, দারুণ সুন্দর। এই যে এই গিফটটা দিয়েছে, আর এর সাথে চকলেট ছিল। দেন অনেক অনেক চকলেট পেয়েছিলাম, যেগুলো খেয়ে ফেলেছি, অনেককে দিয়ে ফেলেছি, সেই জন্য ওটা তো আরও একটা গিফট হচ্ছে এটা হচ্ছে আমার আরও কয়েকজন স্টুডেন্ট মিলে এটা আমাকে দিয়েছিল। এটা কাঠের বেশ দারুণ সুন্দর একটা গোপাল, আর তার সাথে এরকম আর কি কলম বা পেন রাখার, সেটা কলমদানি আর কি, দারুণ সুন্দর লেগেছে। তো ওরাও আমাকে ফুল চকলেট দিয়েছিল, আর সব থেকে পছন্দের যেটা সেটা হচ্ছে ফুল। সেটা মানে পেলে আমার আর মনে হয় না আর কিছু লাগে। তো খুব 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 হ্যাপি হয়ে গেছে আমি ফুলটা পেয়ে আর কি। আর দাদা মা ওরা আমাকে একটা জামা দিয়েছিল, মানে গাউন। তো ওটা আমি না অল্টার করতে দিয়েছি, কোনো এক সময় পরলে তোমাদেরকে অবশ্যই বলে দেবো। আর মিস্টার মন্ডলও আমাকে 2টো কুর্তি দিয়েছে রেগুলার ইউজের, তো ওটাও আমি অল্টার করতে দিয়েছি, বুঝতেই পারছো। আর আমার শাশুড়ি মা হচ্ছে আমাকে কিছু টাকা দিয়ে দিয়েছিল, আর মানে এগুলো দিয়েছে সকলে। আর যেটা হচ্ছে, আর সব থেকে মেন মানে আকর্ষণীয় গিফট যেটা হচ্ছে, সেটা আমার কাছে খুব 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 আনন্দের আর খুব পছন্দের একটা জিনিস। তো সেটা হচ্ছে এই ফিঙ্গার রিংটা মিস্টার মন্ডল আমাকে দিয়েছিল। ঠিক আছে, এই হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে ওই আমব্রেলা রিং, বাট ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও। এই দেখো, এই যে আমি না মানে এটা চাপতে হবে, ওই জন্য আর কি পুরোটা ঢুকা, মানে না পরেই দেখাই তোমাদেরকে। এই যে, এই দেখো, এই হচ্ছে কিন্তু ফিঙ্গার রিংটা। এইটা হচ্ছে দিয়েছে হচ্ছে মিস্টার মন্ডল, জাস্ট দেখো। এটা সামনে আমাদের বাড়ির পুজো আছে, তো তখন পরবো ভেবেছি, ওই জন্য এখনো অবধি পরিনি আমি এটা। আর এটা হচ্ছে আমার খুব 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 পছন্দের একটা জিনিস, আমি অনেকদিন আগেই ওকে বলেছিলাম এরকম একটা দিতে। তো এই জিনিসটাও আমাকে গিফট করেছে, জাস্ট দেখো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আর
তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। আর মানে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা একটুখানি লাইক করো, হ্যাঁ। আর অবশ্যই এই ফিঙ্গারিংটা কেমন লেগেছে জানিও। আর তোমাদেরকে তো দেখালাম অল্প অল্প করে ক্লিপ, যেগুলো মানে আমি ভিডিও করেছিলাম অল্টার করতে দেওয়ার আগে, তো সেগুলো দেখালাম। এবার যেহেতু কাজের অনেকটা চাপ রয়েছে, মানে আমি যেখানে অল্টার করতে দিয়েছি সেটা হচ্ছে আমার মামার কাছে, তো একটু প্রেশার রয়েছে বলে এখন অব্দি দিতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই একটু একটুই দেখালাম। আর যখন পরবো অবশ্যই কিন্তু শেয়ার করব। আর অবশ্যই জানি আমার গিফটগুলো কেমন লেগেছে। আমি তো খুব হ্যাপি। আর যে ফুলগুলো দেখতে পাচ্ছ রয়েছে ড্রেসিং টেবিলে, ওই ফুলগুলো আমাকে মিস্টার মন্ডল দিয়েছিল, আমার স্টুডেন্টরা দিয়েছিল, সকলে দিয়েছিল। আর আমি আমি খুব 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 খুশি হয়ে গেছি। আর অনেক চকলেট পেয়েছিলাম, যেটা পেয়ে আমার মন আরও ভালো হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই অবধি। টাটা বাই বাই, লাভ ইউ অল।